हेलो बंधुरा टेक्निकल साइन यूट्यूब चैने अपन स्वागतम। आजकल भिडियोते रिलायंस जियो कम्पानी सम्पर्क अपन संगे आलोचना करब, कारण रिलायंस जियो कम्पानी तरफ एक कन्सालटेशन पेपारे रिप्लाई एखे बला कि भारत मध्य टू जी और थ्री जी सार्विसटा के कमप्लीटलि बंध कर देा दरकार और एर गवर्नमेंट के प्रपार स्टेप ने दरकार। आजकल दिन भारत डिजिटल ट्रांसफरमेशन जुगे टू जी और थ्री जिर हिस्ट्रीते जगह हवा दरकार, इतिहास पताए जगह हवा दरकार। बर्तमान टेक्नोलॉजी जब भी इवल्व कर मिनिमाम फोर जी सार्विस भारत टेक्नोलॉजी के शुरू करा दरकार। इस सम्पर्क समस्त डिटेल्स आजकल भिडियोते संगे शेयर करब और मुकेश अम्बानी तरफ थे कि बला जिन्हें रिलायंस जियोर मालिक समस्त डिटेल्स भिडियोते अपन संगे शेयर करब। आसुन भिडियो के शुरू करा जा। बंधुरा टेलिकम रेगुलेटरी अथॉरिटी अफ इंडिया जाके भारत टेलिकम सेगमेंटर वाचडग बला है, तो टेलिकम रेगुलेटरी अथॉरिटी अफ इंडिया तरफ से रिसेंटली एक कन्सल्टेशन पेपर के रिलीज करा, जो कन्सल्टेशन पेपरटार टाइटल छिलो डिजिटल ट्रांसफरमेशन टू 5G इकोसिस्टम, मैं भारत मध्य 5G इकोसिस्टम जो प्रैक्टिकल इम्प्लीमेंटेशन आछे एटार जोन्नो मेनलि फ्राइयर तरफ से एक कन्सल्टेशन पेपर के लॉन्च करा, रिलीज करा, जेखने बला भारत मध्य समस्त जिसकल टेलिकम कम्पानीजगुलो आछे तारा तादेर ओपिनियनगुलो दिक। रिलायंस कंपनी तरफ थे पार्टिकुलर कन्सल्टेशन पेपर्स एगेंस्ट एक रिप्लाई दिया हुआ है, जिसमें बोला हुआ है कि रिलायंस जो कंपनी चाहिए भारत मध्य 2G और 3G सर्विस को कम्प्लीटलि शटडाउन कर दिया होगा। देखो आजकल दिन भारत मध्य जो 2G 3G सर्विस इन्फ्रास्ट्रक्चर आता है ऑप्टिकल फाइबर पर बेस कर नहीं है पुरानो दिन कॉपर वायर माध्यम। एखन कॉपर वायर सर्विस जखनी प्रोवाइड कर टेलिकम कम्पानी से क्षेत्र में टेलिकम कम्पानीगुलो एक्सपेन्सेस अनेक बेसि बेड़े जाए, मैं टेलिकम कम्पानी जो मेन्टेनेंस कस्टर जो कथा बी पावर कथा बी से अनेक बेसि बेड़े जाए, जैसे ऑप्टिकल फाइबर मध्य लो पावर और लो मेन्टेनेंस मानुष जन के सार्विस एखे प्रोवाइड करा जाए। 1995 साले भारत मध्य 2G सार्विस एस आजकल दिन भारत मध्य 300 मिलियन मैं 30 कोटी एम मानुष आज जरा एखो पर्यंत 2G और 3G सार्विस के लिए आए। क्योंकि रिलायंस जो कम्पानी चाहे कि जो भारत के डिजिटाली ट्रांसफर्म करते हैं और भारत मध्य आगामी दिन में डिजिटल इंडिया के जो बेसि सकसेसफुल करते हैं, तो क्षेत्र में भारत मध्य इमिडिएट बेसिस और गवर्नमेंटर हस्तक्षेपे मेनलि 2G और 3G सार्विस कम्प्लीटली शाटडाउन कर देया दरकार। उइदाउट 2G 3G शाटडाउन भारत मध्य डिजिटल ट्रांसफरमेशन हवा क्योंकि खूब मुश्किल। एखन अनेक बोलो कि जरा एखो पर्यंत फीचार फोन के यूज कर 2G 3G फोन के यूज कर तरह क्या है, तो फोन का काजे लागे ना। बंधुर एरक ব্যাপারটা নয়, অলরেডি মার্কেটে 1000 টাকার নিচে রিলায়েন্স জিও কোম্পানির তরফ থেকে তাদের ভারত সিরিজের ফোন অ্যাভেলেবল আছে যেটা জিও 4G উপর কাজ করছে, মানে 4G টেকনোলজিটাকে এখানে ইউজ করা হচ্ছে। হাই স্পিড ইন্টারনেট তো আপনি পাচ্ছেন না এখানে, কারণ এখানে ইন্টারনেট ইউজ করার অতটা জায়গা নেই, কিন্তু আপনি HD কল করতে পারছেন, UPI ট্রানজ্যাকশন পর্যন্ত আপনি এই সকল ফোনে করতে পারছেন। এগুলো ফিচার ফোন হওয়া সত্ত্বেও আপনাকে স্মার্ট কন্টেন্ট এখানে প্রোভাইড করছে, স্মার্টলি আপনি আপনার ফোনটাকে ফিচার ফোনটাকে ওখানে ইউজ করতে পারছেন। তো রিলায়েন্স জিও কোম্পানি এই অফার তো আপনাকে প্রোভাইড করছে, কিন্তু অনেকেই বলছে কি আজকের দিনে যদি কমপ্লিটলি 2G 3G থেকে বন্ধ করে দেওয়া হয় তো গ্রামের দিকে যারা মেলি লো ইনকামের মানুষ আছে তারা অনেক বেশি সমস্যায় পড়ে যাবে। তো বন্ধুরা এই সকম জায়গায় গভর্নমেন্টকে এবং টেলিকম কোম্পানিগুলোকে কোনো স্কিমের সাহায্যে এই পার্টিকুলার জিনিসটা করা যেতে পারে কি আপনি আপনার পুরনো ফোনটাকে জমা দিয়ে দিন, 2G 3G যে ফোনটা আছে সেটা জমা দিয়ে দিন এবং তার পরিবর্তে একটা ফিচার ফোন একটা 4G ফিচার ফোন আপনি এখানে পেয়ে যাবেন। তো যদি এই রকম কোনো স্কিম এখানে আনা যায় তো সেক্ষেত্রে এই পার্টিকুলার জিনিসটা সম্ভব। এখন টেলিকম কোম্পানিগুলো এই পার্টিকুলার জিনিসগুলো করবে নাকি এটা কিন্তু দেখার ব্যাপার, কারণ আজকের দিনে যদি 2G 3G বন্ধ করে দেওয়া হয় তো 30 কোটিরও বেশি ফোন যেটা সেটা একদম ল্যাপস হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এখন গভর্নমেন্টকে এই কারণেই হস্তক্ষেপ করতে বলা হচ্ছে, কারণ এই সকল স্কিম কিন্তু গভর্নমেন্টের সঙ্গে পার্টনারশিপই একমাত্র হতে পারে এবং আজকের দিনে 2G 3G কিন্তু প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন কিছু নেই। বর্তমান দিনে আমি যদি UPI ট্রানজ্যাকশনের কথা বলি বা ডিজিটাল ট্রান্সফরমেশনের কথা বলি সেক্ষেত্রে কিন্তু 2G 3G ফোনের কোনোরূপ ভূমিকা নেই। আজকের দিনে মিনিমাম যে নেটওয়ার্কটা হওয়া দরকার সেটা 4G নেটওয়ার্ক হওয়া দরকার এবং এটা 2022 সালে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে মুকেশ আম্বানি অলরেডি বলে দিয়েছিলেন কি ভারতকে যদি ডিজিটালি ট্রান্সফর্ম করতে হয় তো মিনিমাম আজকের দিনে মেনলি 4G সার্ভিসটা আসা খুবই দরকার, মিনিমাম ক্রাইটেরিয়া 4G, তার উপর 5G 6G আগামী দিনে যে সকল টেকনোলজি আসবে সেগুলোকে অ্যাডপ্ট করা দরকার এবং এর জন্য সরকারের হস্তক্ষেপ দরকার এবং ট্রাইয়ের তরফ থেকে কনসালটেশন পেপারে রিপ্লাইয়ে জিওর তরফ থেকে এই কথাগুলোই বলা হয়েছে এবং জিও চাইছে ভারতের মধ্যে ইমিডিয়েট বেসিস 2G এবং 3G সার্ভিসটাকে কমপ্লিটলি শাটডাউন করে দেওয়া হোক। যদিও ভোডাফোন আইডিয়া কোম্পানির এটা বক্তব্য কি তারা 3G সার্ভিসটাকে বন্ধ করবে, কিন্তু এয়ারটেল কোম্পানি কিন্তু চাইছে না কি তারা 2G 3G সার্ভিসটাকে বন্ধ করুক, কারণ আজকের দিনে এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া এই দুটো কোম্পানি ভারতের মধ্যে 2G 3G সার্ভিস প্রোভাইড করছে, যদিও BSNL করছে, আমি BSNLকে ছেড়েই দিলাম সরকারি কোম্পানি বলে। এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া কোম্পানি যে সাবস্ক্রাইবার বেসটা আছে তারা কিন্তু কোনোভাবেই এই সাবস্ক্রাইবার বেসটাকে হারাতে চাইবে না এবং আমার মনে হয় না এয়ারটেল কোম্পানি এখানে কোনোরূপ ইন্টারেস্ট দেখাবে কি ভারতের মধ্যে 2G এবং 3G সার্ভিসটাকে বন্ধ হয়ে যাক। আপনার কি মনে হয় ভারতের মধ্যে কি সত্যি 2G 3G সার্ভিসটাকে
বন্ধ করে দেওয়া উচিত? আপনার অনেস্ট ওপিনিয়ন আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কিছু জানতে পারেন, ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ভুলবেন না এরকম ইন্টারেস্টিং ভিডিও রোজ দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটিকে দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন।